প্রিয় অতন্দ্রিলা, সেদিন ঘুম ভাঙতে আমার অনেক বেলা হয়েছিল বলেই কি তুমি লাল শাড়ি পরে অন্য কোথাও চলে গেছো? নাকি নাকি অনেকদিন ধরেই ভেবে নিয়েছিলে গোলাপ যার হাতে পেয়েছি সে তো খুব চেনা, এবার না হয় নতুন কারো কাছে গিয়ে দেখি। নাকি নাকি তোমারও ঘুম ভাঙতে অনেক বেলা হয়েছিল, ঘুম থেকে জেগে দেখলে লাল শাড়িতে মোড়ানো শরীর, এলোমেলো চুল, শুয়ে আছো অন্যের খাটে। অতন্দ্রিলা, যাই হোক, তোমার জামাইটা আসলেই খুব ভালো। আমি অনেকবার খোঁজ নিয়েছি, বুঝলে অতন্দ্রিলা। মাঝে মাঝে তোমার পাড়াতো বোনেরা আমাকে দেখলেই মুচকি হেসে যায়। এবার বাড়িতে এসে তাদেরকে বলে দিও এমন যেন না করে। আর হ্যাঁ অতন্দ্রিলা, তুমি যেদিন হলুদ শাড়ি পরেছিলে সেদিন না আমার বাগানের সমস্ত গাঁদা ফুলগুলো শুকিয়ে গিয়েছে। পরে অবশ্য রাগ করে আমি উপড়ে ফেলেছি ফুল সহ ফুল গাছ। আমার মা তা সহ্য করতে পারেনি, 2 দিন কথা বলেনি আমার সাথে। তুমি তো জানোই শুকনো ফুল আমি পছন্দ করি না। ও অতন্দ্রিলা, এখনো কি রাগ উঠলে আয়নার সামনে যাও, নাকি আজকাল রাগ করাটা ভুলেই গেছো একেবারে? আমার একটা সম্বন্ধ এসেছে, মেয়েটি খুব সুন্দর, কিন্তু তুমি তো জানোই আমি শ্যামা পছন্দ করি। সেজন্য না করে দিতে বলেছি মাকে, এই বিয়েটা করব না। আর হ্যাঁ, একটা বাজে অভ্যাস হয়ে গেছে, বুঝলে অতন্দ্রিলা। আজকাল না সিগারেট ছাড়া রাতে একদম ঘুম হয় না। তুমি কাছে থাকলে হয়তো অনেকটা বকতে, তাই না অতন্দ্রিলা? কি করব বলো, রাত জাগা অভ্যাসটা আগে থেকে, তাই বাজে কিছু দিয়ে হলেও তাড়াতাড়ি ঘুমাতে যাই। অনেক কিছুই বলে ফেললাম, রাগ করো না আবার। আচ্ছা অতন্দ্রিলা, এবার একটা বাচ্চা নিয়ে নাও। যখন বাড়িতে বাচ্চা নিয়ে আসবে আমাকে খবর দেবে, আমি গিয়ে দেখে আসবো তোমার মতো হয়েছে কিনা। এখনো কি আগের ছেলে বাচ্চা নেওয়ার ইচ্ছাটা তোমার আছে, নাকি জামাইয়ের পছন্দেই নিজের সব পছন্দ গুটিয়ে নিয়েছ? যাই হোক, অনেক কিছুই লিখে ফেললাম, তাই না অতন্দ্রিলা? আরেকটা শেষ কথা বলি, শোনো। ওই যে তুমি যে মামার রিক্সা দিয়ে আমরা ঘুরতাম, সেই মামাটা আজ অ্যাক্সিডেন্ট করেছে, বিছানায় পড়ে আছে। বাড়ি আসার পথে যদি পারো একবার দেখে যেও মামাকে। মামা যেন না জানে তুমি অন্য কারো বউ হয়েছ। আজ এ পর্যন্তই থাক। তোমার তো আবার উপন্যাস আকারে চিঠি লেখা পড়তে ভালো লাগে না। ভালো থেকো অতন্দ্রিলা, নিজের যত্ন নিও, কেমন? চিঠির উত্তরটা আস্তে আস্তে ধীরে ধীরেই পাঠিও। আজকাল অপেক্ষা করতেই ভালো লাগে। ভালো থেকো প্রিয় অতন্দ্রিলা।